সেন্টেন্স কানেক্টরের এই পর্বে দেখাবো শর্ত আরোপ করতে যে সকল লিঙ্কিং ওয়ার্ডগুলো বসে তার একটা তালিকা। তো এর আগে বলে নিচ্ছি, তুমি যদি আমাদের এই ভিডিওটা প্রথম দেখে থাকো, তুমি প্লেলিস্টে গিয়ে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এইভাবে সবগুলো দেখবা। তাহলে তোমার জন্য কানেক্টর বুঝতে অনেকটা সুবিধা হবে এবং তুমি যে কোনো ফিল ইন দ্য গ্যাপসে কানেক্টর বসাতে সহজেই পেরে যাবা। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের লেকচার। তো শর্ত আরোপ করতে যে সকল লিঙ্কিং ওয়ার্ডসগুলো ব্যবহার করব তার মধ্যে প্রথম হচ্ছে ইফ। আমরা সবাই জানি ইফ অর্থ যদি। তো একটা উদাহরণ রেখে রাখলাম, দেখো, ইফ ইউ ওয়ান্ট, যদি তুমি চাও, আই শ্যাল হেল্প ইউ, আমি তোমাকে সাহায্য করব। তো এখানে ইফ অর্থ যদি বুঝাবে। এই যে কন্ডিশনাল যেগুলো আমরা বলবো, কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনাল, থার্ড কন্ডিশনাল, আমরা যখন কন্ডিশনাল পড়ব তখন এগুলো আমরা আরও একটু ভালো করে ক্লিয়ার হতে পারবো। তো এই সেন্টেন্সটাকে এভাবে লেখা যায়, আই শ্যাল হেল্প ইউ ইফ ইউ ওয়ান্ট, যদি তুমি চাও। তাহলে তুমি এখানে একটু জিনিস লক্ষ্য করো, সেটা হচ্ছে এই যে পুরো সেন্টেন্সটার কনজাংশন হচ্ছে কোনটা, ইফ। তাহলে ইফটা এই সেন্টেন্সটার কোথায় বসলো, আগে বসলো, তাই না? এই কনজাংশনগুলো অর্থাৎ সাবঅর্ডিনেটিং কনজাংশনগুলো যদি সেন্টেন্সের শুরুতে বসে তাহলে মাঝখানে একটা কমা হবে, আর যদি এই কনজাংশনগুলো মাঝখানে চলে আসে তাহলে কমাটা হবে না, পার্থক্য এটাই। তো এই জায়গা থেকে এখান থেকে তুলে এটা হচ্ছে তোমার সাবঅর্ডিনেট ক্লজ, এখান থেকে এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, আর এই জায়গাটা প্রিন্সিপাল ক্লজ, এই জায়গাটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। কনজাংশনের পরে যে অংশটা থাকে তাকে বলে সাবঅর্ডিনেট ক্লজ, অর্থাৎ অধীন বাক্যাংশ, এটা হচ্ছে স্বাধীন বাক্যাংশ। তো এই যে দেখো, এইখান থেকে এই পর্যন্ত এই জায়গাটা হচ্ছে তোমার সাবঅর্ডিনেট ক্লজ মানে অধীন বাক্যাংশ, এখান থেকে এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ মানে স্বাধীন বাক্যাংশ। তো ওকে আমরা যখন ক্লজ পড়াবো, এরপরে যখন ফার্স্ট কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনাল, থার্ড কন্ডিশনাল পড়াবো তখন এই সকল বিষয়গুলো নিয়ে আরও অনেক বিস্তারিত আলোচনা। তো 2 নম্বর হচ্ছে আমাদের অর আদারওয়াইজ। এর অর্থ হচ্ছে নচেত অথবা নতুবা। তো এর একটা উদাহরণ দেখে পাশে লেখা আছে এখানে, রিড অর আদারওয়াইজ, পড়ো অথবা অন্যথায় গো অ্যাওয়ে, চলে যাও। মানে পড়ো অথবা অন্যথায় তুমি চলে যাও। অথবা আমরা এরকম একটা বাক্য বলতে, ইট মানে খাও, অর অথবা আদারওয়াইজ অন্যথায়, মানে খাও অথবা অন্যথায় গো অ্যাওয়ে, তুমি চলে যাও। তো এরপর দেখো, আনলেস যদি না, ইউ উইল নট পাস আনলেস ইউ স্টাডি হার্ড। তো আনলেস অর্থ যদি না, এটা মাথা রাখতে হবে, তাহলে বাক্যটা তোমার জন্য বুঝতে সুবিধা হবে। বাংলা হচ্ছে কি দেখো, ইউ উইল নট পাস, তুমি পাস করতে পারবে না, ফিউচার ইনডিফিনিট টেন্স। আনলেস যদি না, ইউ ওয়ার্ক হার্ড, এটা একটা কন্ডিশনাল। শর্ত আরোপ করার জন্য আমরা শুরুতেই বলছি যে শর্ত আরোপ করার জন্য আনলেস ইউ স্টাডি হার্ড, যদি না তুমি কঠোর পড়ালেখা না করো। 4 নম্বর হচ্ছে আনটিল, যে পর্যন্ত না, টিল পর্যন্ত। ওয়েট হিয়ার, এখানে অপেক্ষা করো, আনটিল যে পর্যন্ত না, বা টিল পর্যন্ত। আই কাম ব্যাক, আমি ফিরে আসা পর্যন্ত, বা যদি যতক্ষণ না আমি ফিরে না আসি ততক্ষণ অপেক্ষা করো। তারপর হচ্ছে প্রোভাইডিং দ্যাট। প্রোভাইডিং দ্যাট অর্থ হচ্ছে যদি, দ্য প্লেন উইল টেক অফ, বিমানটি উড্ডয়ন করবে। টেক অফ অর্থ উড্ডয়ন, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মাথা রাখতে হবে, টেক অফ উড্ডয়ন। প্রোভাইডিং দ্যাট যদি, দ্য ওয়েদার ইজ ফাইন, আবহাওয়া খুব ভালো থাকে, বা আবহাওয়া যদি ভালো থাকে তাহলে বিমানটি উড্ডয়ন করবে। তারপর 6 নম্বর হচ্ছে ইন কেস, যদি, এটা সত্য বোঝাতে বসবে, আমরা শুরুতেই বলছি, এখানে না বললেও চলতো। ইন কেস হি কেম, ইন কেস হি কামস হিয়ার, যদি সে এখানে আসে। তো এখানে মাথা রাখবে, এই সত্য বলতে হঠাৎ করে বোঝাবে। হ্যাঁ, ইন কেস শব্দটা একটু ব্যতিক্রম, মানে এটা একটা সাডেনলি হবে, এটা অর্থাৎ হঠাৎ করে বোঝাবে। দেখো, ইন কেস হি কামস হিয়ার, যদি সে এখানে আসে, এটা একটা সাডেনলি হবে। কল মি, আমাকে কল করিও, বা আমাকে তলব করিও, বা আমাকে ডাকিও। তারপর হচ্ছে অ্যাজ লং অ্যাজ, অর্থ হচ্ছে যতক্ষণ পর্যন্ত। আল্লাহ উইল বি উইথ আস, আল্লাহ আমাদের সাথেই থাকবেন। অ্যাজ লং অ্যাজ আওয়ার পারপোজ ইজ অনেস্ট, আমাদের উদ্দেশ্য যতক্ষণ সৎ থাকবে আল্লাহ ততক্ষণ আমাদের সাথে থাকবেন। এই যে যতক্ষণ বা ততক্ষণ, অ্যাজ লং অ্যাজ। তো এইভাবে চাইলে আমরা সত্য আরোপ করার জন্য কানেক্টরসগুলো সহজে বুঝতে পারবো। তবে কানেক্টর বোঝার জন্য যেটা আমি শুরুতেই বলছি, তোমাকে প্রত্যেকটা কানেক্টরসের মিনিং বুঝতে হবে, প্লাস যেই সেন্টেন্সে বসাবা এই সেন্টেন্সের আগে এবং পরে যে ক্লজগুলো আছে ওই ক্লজের মিনিংগুলো তোমাকে জানতে হবে।
তার মানে তুমি যদি ইংরেজি শিখতে চাও তোমার ওয়ার্ড মিনিং তোমাকে জানতেই হবে। ওয়ার্ড মিনিং ছাড়া তুমি এই মুখস্থ করে এগুলো আসলে মানে বেশি দিন রাখতে পারবে না। কানেক্টরগুলো প্রত্যেকটা সেন্টেন্সের ওয়ার্ড তোমাকে জানতেই হবে। তো আজকের ভিডিওটা যেটুকু পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আজকের ক্লাস শেষ। থ্যাংক ইউ, আল্লাহ হাফিজ।